আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ওয়েলকাম জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি অল ইন ওয়ান মোহাম্মদ মেহেদি হাসান। ঘটনা হচ্ছে মোটরসাইকেল প্রত্যেকটা মানুষেরই অনেক শখের এবং প্রয়োজনীয় একটা জিনিস। মোটরসাইকেল আমারও অনেক ভালো লাগে। তো ঈদের আগে যারা বাজাজের নতুন মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করেছেন তার করে মেলাডি খুশির খবর আছে। সেটা হচ্ছে উত্তরা মোটরস বাজাজ গ্রাহকের করে জন্য লিয়েছে নির্দিষ্ট মডেলের উপরে 3 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া আরো বিভিন্ন ধরনের অফার এবং ডিসকাউন্ট আছে, সেগুলো নিয়ে বিস্তারিত কথা কমু। তো আজকে আমি চলে যাচ্ছি বগুড়া মাটিডালি উপজেলা পরিষদের দক্ষিণ পূর্ব পাশে রানা মোটরসাইকেল সেন্টারত। এই জায়গাতে আপনারা নতুন বাজাজের যে কোনো ধরনের মোটরসাইকেল সহজ কিস্তিতে এবং লগদে কিনবে পাবেন। আর তাছাড়াও বগুড়ার বিজ্ঞাপনের ভিডিও দেখে যদি আপনারা কেউ রানা মোটরসাইকেল সেন্টারত বাজাজের মোটরসাইকেল কিনবে আসেন তাহলে এক্সট্রা করে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। ঈদ উপলক্ষে বাজাজের একটা স্পেশাল ক্যাম্পেইন চলছে, যে জায়গাতে আপনারা মোটরসাইকেল না কিনে অংশগ্রহণ করবে পাবেন। আর এটার জন্য করা লাগবে কি, বাজাজের এন সিরিজের যে কোনো মোটরসাইকেলের সাথে সেলফি তুলে ফেসবুক অথবা ইনস্টাগ্রামত পোস্ট করা লাগবে এবং ক্যাপশনত লেখা লাগবে ঈদের খুশি বাজাজে বেশি। আর 3টে হ্যাশট্যাগ দেওয়া লাগবে। প্রথম হ্যাশট্যাগ হচ্ছে ঈদ উইথ বাজাজ, দ্বিতীয় নম্বর হ্যাশট্যাগ হচ্ছে বাজাজ ফাস্ট 250cc এবং 3 নম্বর হ্যাশট্যাগ হচ্ছে সেগমেন্ট বেজ 160cc। এই 3টে হ্যাশট্যাগ ব্যবহার করে আপনারা বাজাজের এন সিরিজের 250cc অথবা 160cc মোটরসাইকেল জিতে লিভার পাবেন বাজাজের মোটরসাইকেল না কিনে। তবে আমার অনেক পছন্দের একটা গাড়ি হচ্ছে বাজাজ কোম্পানির ডিসকভার, তারপর হচ্ছে পালসার, তারপর আরো বিভিন্ন ধরনের বাজাজের যেগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি আমার ভালো লাগে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি চালাছি আলহামদুলিল্লাহ, খুবই কমফোর্ট এই গাড়িগুলো। আর আমার ইন্টারন্যাশনাল দুলাভাই থেকে শুরু করে আমার আঙ্কেল, আশপাশের বিভিন্ন বড় ভাই চাচা জ্যাঠো আঙ্কেল সগলি প্রায় বাজাজের বিভিন্ন মডেলের মোটরসাইকেল ব্যবহার করে। আর আমার এক চাচার আছে হচ্ছে প্লাটিনা গাড়ি। আর এই গাড়ি এমন একটা গাড়ি যে গাড়ি চড়তে আরাম লাগে, সেই সাথে এই গাড়িতে একবার তেল তুললে কতদিন তেল তুলছেন আপনারা এই কথা করি পাবেন না, এত তেল সাশ্রয়ী একটা গাড়ি। তাছাড়াও পালসার গাড়িটা কিন্তু অনেক হচ্ছে যে লুক্রেটিভ এবং স্টাইলিশ একটা গাড়ি, আর এই গাড়ি চলাতে অনেক মজা লাগে। আপনারা যদি বগুড়ার বিজ্ঞাপনের ভিডিও দেখে রানা মোটরসাইকেল সেন্টারত আসেন তাহলে প্রত্যেকটা মোটরসাইকেলের উপরে যা দাম আছে তার চেয়ে এক্সট্রা করে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর রানা মোটরসাইকেল সেন্টারের বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি স্ক্রিনত দিয়ে দিচ্ছি, সেগুলি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ঈদের আগে যারা বাজাজ মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করেছে তারা রানা মোটরসাইকেল সেন্টার এবং বাজাজ মোটরসাইকেলের যে অফারগুলো চলতেছে সেই সাথে উত্তরা মোটরস যে ঈদ উপলক্ষে 3 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার দিচ্ছে এই সম্পর্কে বিস্তারিত জানবার পাই। আমি আপনাদের বগুড়ার সোল বগুড়ার আনাচে কানাচে কুটি কি পাওয়া যায় সবই আপনাদের ভিডিও করে দেখাই। সগলি বগুড়ার বিজ্ঞাপন পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথেই থাকবেন। এই যে দেখেন এই শোরুমের মধ্যে কত ধরনের গাড়ি, পালসার থেকে শুরু করে ডিসকভার, সিটি 100, প্লাটিনা, আরো বিভিন্ন মডেলের নতুন নতুন গাড়ি আসিছে। এই গাড়িগুলো মানুষ একবার কিনলে তার সারা জীবন ব্যবহার করা যায়, কারণ হচ্ছে এই গাড়িগুলো অনেক ভালো আর সহজে নষ্ট হবার চায় না। আমি দুলা ভাইয়ের একটা ডিসকভার গাড়ি দেখছি মেলা দিন ব্যবহার করছে। তারপরে আমার এক চাচার আসলো একটা হচ্ছে যে বাজাজের গাড়ি, যেই গাড়িটা আমি হয়েইনি দেখেছি এখনো তাই ব্যবহার করতেছে। তো এগুলান গাড়ি আসলে ইনকেই আপনি কিনবেন, আপনার সোল ব্যবহার করবি, আপনার লাতি ব্যবহার করবি, তারপরেও গাড়ির মানে জেঙ্কা সিঙ্কাই চলতেই থাকবি। তো যাই হোক, সগলি ভিডিওটা শেয়ার করে দিবেন আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর ঈদ জমে তোলেন বাজাজের সাথে, সগলি রানা মোটরসাইকেল সেন্টারত এসে কেনাকাটা করবেন। আর রানা মোটরসাইকেল সেন্টারত আবার কয়ে দিচ্ছি সহজ কিস্তিতে এবং লগদে আপনারা গাড়ি কিনবে পাবেন। সেই সাথে তারপরে এই জায়গাত কিন্তু বাজাজের সার্ভিসিং সেন্টার আছে, যেই জায়গাতে আপনার করে গাড়ির যদি কোনো সমস্যা হয় তাহলে সরাসরি সার্ভিসিং করে লিবার পাবেন। যদিও বাজাজের হচ্ছে যে খুব বেশি মেজর কোনো সমস্যা সহজে হয় না। আর যেহেতু হচ্ছে মেশিন পার্টসপাতির বিষয় আছে, অনেক সময় অনেক ধরনের মেনটেনেন্স করা লাগে, যার জন্য সার্ভিসিং অবশ্যই নিয়ে আসা লাগে। তো তারপর নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে যে জায়গায় দক্ষ টেকনিশিয়ান দিয়ে তারা সার্ভিসিং করে দেয়। আর রানা মোটরসাইকেল সেন্টারত আপনারা আসবেন, বড় ভাইয়ের সাথে কথাবার্তা করলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তার সাথে দেখা সাক্ষাৎ করে কথাবার্তা কয়ে আমার খুবই ভালো লাগছে। আর অফার যদি মিস করবেন না চান তাহলে ফটাস করে সেলফি তুলে একবার ফেসবুক ইনস্টাগ্রাম পোস্ট করে ভরে ফেলে দেন, কারণ একদম ফ্রিতে মোটরসাইকেল না কিনেও যদি 250cc কিংবা 160cc বাজাজের এন সিরিজের মোটরসাইকেল জেতা যায় তাহলে খারাপ কি। সবশেষে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা কই, সেটা হচ্ছে মোটরসাইকেল পায়ে যে উশৃঙ্গল লাগান তিনি উড়ে উড়ে চলাবেন তা কিন্তু একদমই করা যাবার লয়। সেগুলি অবশ্যই নিয়ন্ত্রিত সেগুলি অবশ্যই নিয়ন্ত্রিত গতিতে মোটরসাইকেল চালাবেন, সাবধানে মোটরসাইকেল চালাবেন এবং মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। কারণ মোটরসাইকেল যেমনি ভালো সেমনি কিন্তু খারাপ। আপনারা যদি এটা সঠিক ব্যবহার না করেন তাহলে কিন্তু যে ধপ্পস করে কোনটি বাজে দিয়ে হাত পাও ভাঙ্গে 250 শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতালত ভর্তি হয়ে থাকা লাগবে। তো এই ধরনের কোনো ঘটনা যদি না ঘটাবেন চান তাহলে অবশ্যই সাবধানে মোটরসাইকেল চালাবেন। রানা মোটরসাইকেল সেন্টার হচ্ছে উত্তরা মোটরসের অনুমোদিত ডিলার। এই জায়গার লোকেশনটা আমি আবার দেখে দিচ্ছি, সেই সাথে বিস্তারিত ঠিকানা এবং যোগাযোগ করার জন্য ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনার পরিচিত কেউ যদি বাজাজের নতুন মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করে তাহলে তাকে মেনশন দিবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।